নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা ডেলি ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি চিকেন কারি। আছে পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন আর আলু। লাগছে জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, ফোড়নের জন্য লাগছে তেজপাতা, গোটা গরম মশলা, জিরা, শুকনো লঙ্কা, সরিষার তেল আর উষ্ণ গরম জল। তার সাথে আমি 500 গ্রামের মতো মাংস নিয়েছি আর মাংসগুলোকে তেল, হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি গ্যাসে বসিয়ে দিলাম আর কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে এর মধ্যে ভালো করে ভেজে তুলে নেব। তেলেই মাংসগুলোকে আমি দু এক মিনিট ভালো করে ভেজে তুলে নিব। ফোড়নের জন্য দিয়ে দিব আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ একটু লবণ, কারণ লবণটা দিলে পেঁয়াজও খুব সুন্দর ভাজা হয়ে যায়। লঙ্কা, রসুন, আদা পেস্ট করে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিব। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলোকে। একই সাথে দিয়ে দিব আমি ভেজে রাখা আলু, গোটা রসুন দিয়ে দিব, তার সাথে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। দেওয়ার পর আমি ভালোভাবে 2-1 মিনিট নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। ও আমি গরম মশলার গুঁড়া। A few moments later. হয়ে গেছে আজকের চিকেন কারি। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ।